আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের খুবই রিকোয়েস্টেড একটা ভিডিও। আপনারা প্রচুর কমেন্ট করতেছিলেন যে সিভিল নিয়ে ভিডিও করার জন্য। তো আজকে আমরা যে শপটিতে রয়েছি, এই শপটির নাম হচ্ছে পিসি এক্সপ্রেস। পিসি এক্সপ্রেস মানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু পিসির কালেকশন রয়েছে। আর আমাদের সাথে রয়েছে এই শপের ওনার পরেশ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। এই তো আলহামদুলিল্লাহ। পরেশ ভাই, শুরুতেই আমাদের দর্শকদের আপনি শপের অ্যাড্রেসটা বলে দেন। আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু আর্কেড আইসিটি ভবনের লেভেল 3। আমাদের শপ নাম্বার হচ্ছে 312 পিসি এক্সপ্রেস। আচ্ছা, আজকে আমাদের দর্শকদের মূলত কেমন বাজেটের মধ্যে আপনি? আচ্ছা, তো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা 30,000 টাকার মধ্যে একটা বাজেট গেমিং পিসি চাচ্ছে। আবার আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের বাজেটটা 25,000 টাকার ভিতরে এবং তারা চাচ্ছেন যেটা দিয়ে যাদের ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গেমিং সবকিছু করতে পারে। তো এই যাদের আসলে এরকম বাজেট, তাদের জন্য আজকে মূলত দুইটা প্যাকেজ দেখাবো আমরা। পরেশ ভাই, এই যে প্যাকেজটা দেখাচ্ছেন, এই প্যাকেজের সাথে কোনো গিফট কি রয়েছে? আচ্ছা, তো যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল গিফট থাকছে প্রত্যেকটা প্যাকেজের সাথেই। আচ্ছা, সো ভিউয়ার্স দেখতে থাকুন কি কি গিফট রয়েছে প্যাকেজের মধ্যে, কনফিগারেশনটা কি কি থাকবে। আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, তো আমাদের এই প্যাকেজে যেটা রয়েছে সেটা হচ্ছে Core i5 6th জেনারেশন একটা প্রসেসর। Core i5 6th জেনারেশন, এটার ইন্ডিভিজুয়াল প্রাইস হচ্ছে 9,500 টাকা। এটা থাকছে এই প্যাকেজে এবং এটার সাথে থাকছে হচ্ছে Asus ব্র্যান্ডের H110M একটি মাদারবোর্ড। এটার প্রাইস হচ্ছে 5,600 টাকা। ওয়ারেন্টি এগুলোর হচ্ছে আমরা ফুল যে প্যাকেজটা, প্রত্যেকটারই আলাদা আলাদা ওয়ারেন্টি। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ফুল প্যাকেজের ওয়ারেন্টি দিচ্ছি 1 ইয়ার রিপ্লেস। 1 ইয়ার ভিতরে আমরা যে কোনো কিছু হলে রিপ্লেস করে দেবো। চাইলে তো আপডেট করতে পারবেন। যে এইখানে আপনি এই যে মাদারবোর্ডটার সাথে থাকার কারণে আপনি Core i7 7 জেনারেশন পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। জাস্ট প্রসেসরটা খুলে লাগালেই এনাফ। আচ্ছা, এরপরে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে Ramsta ব্র্যান্ডের একটা 240 জিবি র্যাম দিচ্ছি এটার সাথে, যেটার প্রাইসটা হচ্ছে 3,000 টাকা। হার্ড ডিস্ক আমরা রাখিনি, যদি কেউ চায় যে হার্ড ডিস্ক লাগবে সেক্ষেত্রে সে অ্যাড করতে পারবে। এটার প্রাইস 3,000 টাকা। এরপরে আমরা দিচ্ছি জহুর ব্র্যান্ডের একটা হিটসিং সহ 2666 বাসের 8 জিবি একটা গেমিং র্যাম। আমরা কোনো নর্মাল র্যাম এখানে দিচ্ছি না, এখানে একটা গেমিং র্যাম দিচ্ছি যাতে পারফরমেন্সটা আরো ভালো। এরপরে আমরা এখানে যেটা দিচ্ছি পাওয়ার সাপ্লাই হিসেবে দেখতে পাচ্ছেন রেভেঞ্জার ব্র্যান্ডের 350 জেনুইন 350 ওয়াটের 80 প্লাস একটা পাওয়ার সাপ্লাই। এটাতে কিন্তু আপনার জেনুইন 350 ওয়াট পাবে। আপনারা 4GB গ্রাফিক্স কার্ড পর্যন্ত এটা দিয়ে চালাতে পারবেন। 8GB লাইট হবে? এটা 8GB না, এটা হচ্ছে জেনুইন 350 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই। যদি কেউ চায় 8GB সেটা বিল করতে পারে। এখানে থাকছে হচ্ছে আপনার একটা গেমিং মাউস TJ2 একটা গেমিং মাউস। এটা দিয়ে আপনার গেমের জন্য যে বাটনগুলো দরকার সেই সবগুলো বাটনই এটার মধ্যে আছে। হ্যাঁ, তো এটার আমরা ইন্ডিভিজুয়াল প্রাইস হচ্ছে 550 টাকা। পরেশ ভাই, আজকের ভিডিওতে তো আমরা দুইটা প্যাকেজ দেখাবো। নেক্সট কোন প্যাকেজটা দেখাবো? নেক্সট আমরা যে প্যাকেজটা দেখবো সেটা হচ্ছে যাদের বাজেট 25,000 টাকার মধ্যে। অনেকের বাজেট থাকে 30,000, অনেকের বাজেট থাকে 25,000 টাকার মধ্যে। তাদের জন্য এই গেমিং লুক দিয়ে এই প্যাকেজটা আজকে দেখাচ্ছি। এটা দিয়ে মোটামুটি আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে ফ্রিল্যান্সিং অথবা গেম যারা খেলতে চান, ফ্রি ফায়ার, পাবজি সবকিছু কিন্তু করতে পারবেন এই প্যাকেজটা। মূলত একটা গেমিং পিসি দেখাচ্ছি। আচ্ছা, এই প্যাকেজে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে Core i5 4th জেনারেশন একটা প্রসেসর। এটার মার্কেট প্রাইস হচ্ছে 5,600 টাকা। এবং এটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে যেটা নিয়েছি সেটা হচ্ছে গিগাবাইটের একটি 81 মাদারবোর্ড। এটার প্রাইসটা হচ্ছে 5,600 থেকে 5,800 টাকার ভিতরে থাকে এটার প্রাইসটা। এরপরে এটার সাথে আমরা যেটা নিচ্ছি একটা জহুর ব্র্যান্ডের 8GB একটা হিটসিং সহ গেমিং র্যাম। তো অরিজিনাল 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকে এগুলো। এবং এটার সাথে আমরা হার্ড ডিস্ক রাখছি। এটার সাথে আমরা দিচ্ছি Ramsta ব্র্যান্ডের 240GB একটা SSD। প্রত্যেকটারই তো ওয়ারেন্টি রয়েছে? জি। আচ্ছা, এটারও 3 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে। তো এটার প্রাইসটা হচ্ছে 3,000 টাকা। এর সাথে আমরা দিচ্ছি রেভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, 80 প্লাস একটা পাওয়ার সাপ্লাই, যেটার কিন্তু ওয়ারেন্টি রয়েছে 1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে এবং এটা জেনুইন 350 ওয়াট। এরপরে এটার সাথে আমরা দিচ্ছি কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি TJ2 একটা গেমিং মাউস। এটা খুবই জোস একটা মাউস। এটা দিয়ে গেম খেলার জন্য যেসব বাটন দরকার সব বাটন কিন্তু আছে এবং এটা কিন্তু এটার প্রাইস হচ্ছে 550 টাকা আলাদা প্রাইস। এরপরে আপনার এটার কিবোর্ড হিসেবে যেটা থাকছে HP ব্র্যান্ডের, আমি এখানে খুলে রেখেছি এটা স্যাম্পলটা। HP ব্র্যান্ডের 8GB কিবোর্ড আছে এটার সাথে। এটার ইন্ডিভিজুয়াল প্রাইস হচ্ছে 800 টাকা। খুবই জোস একটা কিবোর্ড। এবং এটার সাথে মনিটর হিসেবে যেটা আছে StarX ব্র্যান্ডের একটা LED 19 ইঞ্চি মনিটর। এবং এটার একটা সুবিধা আছে সেটা হচ্ছে এটা টিভি প্লাস মনিটর। এটাতে চাইলে আপনারা টিভিও দেখতে পারবেন, চাইলে আবার আপনি মনিটর হিসেবে ইউজ করতে পারবেন। তো এটা আমরা দিচ্ছি এটার সাথে। এটার প্রাইস হচ্ছে 5,300 থেকে 5,500 টাকার ভিতরে। আগে যে প্যাকেজটা দেখছি মূলত মোটামুটি সেমই আছে। কি চেঞ্জ আছে? এখানে চেঞ্জ হচ্ছে কি আপনার প্রসেসর এবং মাদার, এই দুইটা জিনিস জাস্ট চেঞ্জ এই প্যাকেজে। এবং এটার সাথে বরাবরের মতো আমাদের কেসিংটাও সেম। যদি কাস্টমার চায় যে ভাই আমি অন্য কেসিং নিব একটু কম বাজেটের মধ্যে অথবা হাই বাজেট, আমাদের কাছে অনেক কেসিং রয়েছে, সেগুলো সে চাইলে নিতে পারবে। এটা হচ্ছে ওভো ব্র্যান্ডের একটা কেসিং। টেম্পার গ্লাস। কেসিংটার প্রাইস কত আছে? কেসিংটার প্রাইস ইন্ডিভিজুয়াল প্রাইস হচ্ছে 3200 টাকা। যদি আমাদের প্যাক
প্যাকেজে এটার প্রাইস আরো কম ধরা হয়েছে এবং টোটাল এই প্যাকেজটার প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা। 25,000 টাকা। আমাদের দর্শক আসলে কিছুটা অনার করা যাবে কি? দর্শক আসলে দর্শকদের জন্য একটা ইউএসবি স্পিকার একদম ফ্রি থাকছে এই প্যাকেজের সাথে। যারা শুধুমাত্র এই ভিডিও দেখে আসবে তাদের জন্য ইউএসবি স্পিকারটা ফ্রি থাকছে। এটা ব্লুটুথ না, এটা হচ্ছে ওয়্যার। এবং পিসি থাকলে সেটার সাথে একটা স্পিকার না থাকলে হয় না, সেই জন্য আমরা পিসি এক্সপ্রেসের পক্ষ থেকে এই স্পিকারটা একদম টোটালি ফ্রি দিচ্ছি। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আরেকবার বলে দেন। ওয়ারেন্টি গ্যারান্টি সেটা হচ্ছে আমাদের এই ফুল প্যাকেজটার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। যে কোনো জিনিস নষ্ট হলে, যেমন আপনার যদি প্রসেসরে প্রবলেম হয় অথবা মাদারবোর্ডে প্রবলেম হয়, আমরা সেটা রিপ্লেস করে দিব। রিপেয়ার না, রিপ্লেস। এবং 3 ইয়ার্সের থাকছে সার্ভিস ওয়ারেন্টি। 3 ইয়ার্সের মধ্যে আমরা সার্ভিস করে দেবো। এবং আরেকটা কথা হচ্ছে, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান তারা কিন্তু 2040 টাকা বিকাশ করে আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটি পাঠিয়ে দেবো এবং বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দিবেন। আরেকটা বিষয় দর্শক, আপনারা কিন্তু চাইলে 2টা পিসি কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আপনারা চাইলে আপডেট করে নিতে পারবেন। আর এই শপের অ্যাড্রেস, নাম্বার, পরশ ভাইয়ের নাম্বারটা আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স থাকে, ওইখানে আমরা দিয়ে দিব। আপনারা যে কোনো প্রয়োজনে কিন্তু ভাইয়াকে ফোন দিয়ে আরো বিস্তারিত তথ্য জানতে পারবেন। দর্শকদের উদ্দেশ্যে আপনি শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন। আচ্ছা, তো আমাদের এখানে লোকেশনটা হচ্ছে, প্রথমে আপনাকে আসতে হবে নিউ এলিফ্যান্ট রোড। এরপরে আপনাকে সুভাষ আর্কিড আইসিটি ভবন, এটা লেভেল 3-তে উঠতে হবে, লিফটের 3। এরপরে আমাদের শপ নাম্বার হচ্ছে 312 নম্বর দোকান, পিসি এক্সপ্রেস। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। ধন্যবাদ।